হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আছেন নেচার উইথ ইমরান ইউটিউব চ্যানেলের সঙ্গে। আজ আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আপনাদের দেখাবো এই কক্সবাজার সমুদ্র সৈকত হতে আহরণ করে শামুক, ঝিনুক এবং শঙ্খ দ্বারা তৈরি বিভিন্ন শিল্পের সমাহার। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন বিভিন্ন শঙ্খ, শামাক এবং ঝিনুক দ্বারা আহরণ করে যে চমৎকার মৃৎশিল্পের সমাহার, অসম্ভব সুন্দরে ভরপুর। বিভিন্ন কড়ির বিভিন্ন ডিজাইন দেখুন বন্ধুরা, কত চমৎকার দেখাচ্ছে। যদি আমি আর একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখুন বন্ধুরা, এইগুলো পর্যটকরা খুবই পছন্দ করে। এই কড়ির উপর বিভিন্ন খোদাই করে লেখা ভাইয়া কক্সবাজার 2023 ইত্যাদি। নিঃসন্দেহে এটা দেখতে খুবই চমৎকার। দেখুন বন্ধুরা, অনেক রকম কড়ি, শঙ্খের উপস্থিতি এই দোকানে, যেটা সত্যি অসাধারণ। এই শামুক, ঝিনুক এবং শঙ্খগুলি কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট থেকে আহরণ করে এনে এই শঙ্খ দ্বারা, এই ঝিনুক দ্বারা, শামুক দ্বারা এই শৈল্পিকতার নিপুণ কারুকাজ সৃষ্টি করা হয়েছে, যেটা দেখলে সত্যি নিজেকে মুগ্ধ করা যায় এবং দেখতে কি চমৎকার সুন্দর লাগে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এত সময় ছিলেন আপনারা নেচার উইথ ইমরান ইউটিউব চ্যানেলটির সঙ্গে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুল করবেন না। বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা জানিয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।